কাটবে পরে ইপার হন আগের নয় না এই হলো মেশিনের বল হুম সুদন পায় নাই হ্যাঁ এখন আমরা ঠেলবা গেতে কত টাইম লাগতো মুরাটা মুরাটা এক্সট্রা পয়সা খরচ মাটি কত ফেলাবি তুলি দিবে কি করে ধরে এলে ঘন্টা কথা কয় কাটে দাঁত পড়ে নিয়ে বল হয়েছে আবার শিখে দিয়ে কাটে বডি বিল্ডার হ্যাঁ ওখানে আরো বেশি যেখানে ছেনে থাকা বডি বিল্ডার বিরাট শক্ত এলে জুইব আবার ভালো ওঠানা দিন না দুজন কি কামাই করে ওই গাছ কাটিয়েছে এই কাঁচা কলা ছোটা কোন দিতে খালে কোনটা কে ওটা কাপ গাছ এক দুইতে রাখি সব কাটি দিবে তো কেনেটার ভিতরে ঢুকেন না ওগুলা অতগুলো ছকছকা কলা থাকলে ধরে না হয় নাকি হয় নাকি আর দুইতে তিনটে রাখি তো সব কাটি দিবে নেটের ভিতরে ঢুকিও মা গরু নিয়ে যা রোদ পড়ছে গরু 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 নিয়ে যাও রোদ দিছে না এর বড়িয়া খড়ি বানিয়ে দিছি কিন্তু না একবারে এগুলো নিয়ে যাওয়া লাগবো ওই যে মুড়ে বলে না ওটা এই দেখ ভাঙে না দেওয়া লাগবে নেট নতুন
টাকার উপরে দিতে ওজন তো ওজন হচ্ছে মানসিক এই ব্রেনলেস কথা এই আড়াইটা মানুষের ওজন দিয়ে কষ্ট হয়েছে বিরাট ধর নিলে তো সেটা মানে আমার কি হেঁটে গেছে এই দেখিস এটা শেষ হাজার তিতি সারাদিন লাগিল সারাদিনই 3-4 দিন লাগে ভাই সারাদিনে একটা কি করে গাইতো মানুষের বল আর কিছু চল কি যায় দেখিস না না Oh. देखना बस इसे हम उधर उधर तो लाइट ओशे 9 মিনিট 21 সেকেন্ড ए 12 13 तो है अलगरा পুশ করে তো নিরা পুশ করে তো আজকে ওটাই কোনা ব্যাক সাইডে এই আমাদের মারো মন মানি নাই বাড়ি কোন দিয়ে আসেন
করবা লাগে তোমার স্কুল যাওয়া যাও মুখে মধ্যে ফিরলে ভাত আনদিন ঢুকলে আর দিয়ে পুষে পানি বা কি বলবি কখন করবি আজকে যাও কালিয়ে যাও দুদিন গেলে শেষ সোমবার দিন হাতে মুই যাব তখন আসি কি করবি বাবার নন তারা তাহলে সব তাহলে সুসর করা খায় তাহলে ভাত আনলেন যদি মুই যান কি মনু কি আছে ভাত আনলেন বাড়ি কিনলে মানে কিনে ও